হাই ফ্রেন্ডস, আমি দেবা দেবা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিক হচ্ছে বর্ষাকালে। এখন বর্ষাকাল চলছে আর বর্ষাকালে পাখির কিছু সমস্যা হয়, সেই নিয়ে আজকের ভিডিও টপিক। কারণ বর্ষাকালে কিন্তু পাখি ডিম বাচ্চা ভালো করে এবং এই সময় কিন্তু পাখির ঝিমিয়েও থাকে। তো সেই কারণেই সেই নিয়ে আজকে ভিডিও টপিক। কিন্তু ফ্রেন্ডস, তার আগে আমি একটা কথা বলে নিই, আমি কোনো ডাক্তার নয়। তো ফ্রেন্ডস, আমি আমার অভিজ্ঞতার উপরে আমি যে ট্যাবলেটগুলো ইউজ করি, আমি যে মেডিসিনগুলো ইউজ করি আমার পাখির কেজে, তো সেইগুলি আপনাদেরকে আমি শেয়ার করছি, যেহেতু আমি উপকার পেয়েছি যার জন্য আমি আপনাদেরকে শেয়ার করছি। আর একটা ফ্রেন্ডস, একটা কথা, যে আমি কিছু ন্যাচারাল পদ্ধতিতে আমি অনেক কিছু, আমার বেশিরভাগই আমি মেডিসিন কম দেওয়ার চেষ্টা করি আমার পাখিকে। আমার পাখির ঘরে আমি ন্যাচারাল পদ্ধতিতে আমি ট্রিটমেন্ট করার, মানে আমি সকালে বাতাসে অতিরিক্ত ময়েশ্চারাইজার এবং হিউমিডিটি থাকে, তার কারণে কিন্তু পাখির কিছু রোগও হয়। তো এই নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো এই সময় কি ওষুধ দেওয়া দরকার, কি মেডিসিন দেওয়া দরকার। ফ্রেন্ডস, বর্ষাকালে কিন্তু বাতাসে ময়েশ্চারাইজার বেশি থাকার কারণে পাখির ডিম বাচ্চাও ভালো হয়। এই সময় পাখি ডিম বাচ্চা করে। তো এই সময় দেখবেন কিছু পাখি গা ফুলিয়ে বসে আছে, আবার এরকমও হয় পাখির ঠান্ডা লাগা দোষ, তারপরে নাক দিয়ে নিঃশ্বাস না নিয়ে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া, প্লাস গা ফুলিয়ে বসে থাকা, প্লাস দেখবেন আপনার পাখি ঝিমোচ্ছে, কিছু খাচ্ছে না। এই ধরনের যদি আপনার সিমটম দেখা দেয়, তো এই সময় আমি বলবো অ্যান্টিবায়োটিক অবশ্যই দেবেন। অ্যান্টিবায়োটিক যে মেডিসিন আমি দিই সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। টিট্রাল্যাবটা হচ্ছে খুব ভালো। এবার আমি বলবো এই মক্স যেটা আছে সেটাও 250 পাওয়ারের 250। তো এই মক্সটা সব থেকে বেটার ঠান্ডা ফান্ডা লাগার জন্য। পাখি এই সময় কিন্তু ঝিমাবে, এই সময় পাখির একটু ঝিমুনো ভাব ধরবে। তো এই মক্সটাই দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো। মক্সটা দেখবেন পাইন কিনা। মক্স টেট্রাল্যাব থেকে মক্সটা অনেক ভালো। মক্সটা আপনার চেষ্টা করবেন মেডিসিনের দোকানে খুঁজে। এটাও 250 পাওয়ারের, এটা আপনি একটা ক্যাপসুল 1 লিটার জলে ভালো করে মিশিয়ে এবং ভেঙে, ট্যাবলেটটাকে ভেঙে ভালো করে মিশিয়ে জলটাকে ভালো করে পাইল করে তারপরে আপনি পাখিকে প্রোভাইড করবেন। দেখবেন আপনার পাখি ঠিক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পাখিগুলোকে ভালোভাবে যত্ন নেবেন। নমস্কার ফ্রেন্ডস।